হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাকে ইনকো ব্র্যান্ডের 850 ওয়াটের একটা ইলেকট্রিক ইমপ্যাক্ট ড্রিল মেশিনে দেখানোর চেষ্টা করব। এই মেশিনটি দিয়ে আপনারা চারটা কাজ করতে পারবেন। ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, স্টিল ড্রিল করতে পারবেন। তাছাড়া আপনারা এটার মধ্যে ফরওয়ার্ড এবং রিভার্স মুভ দেওয়া আছে, যেটা সাহায্যে আপনারা বিভিন্ন ধরনের স্ক্রু খুলতে এবং লাগাতে পারবেন। যারা ইলেকট্রিক গ্যাজেট অথবা ফ্যান ফিটিং করা কারখানা, তারা আপনারা ইজিলি এই মেশিনের সাহায্যে যে কোনো স্ক্রু খুলতে এবং লাগাতে পারবেন। এটার মডেল নাম্বার ID 8508। এটার সাথে অ্যাক্সেসরিজ পাবেন, একটা হ্যান্ডেল দেওয়া আছে, একটা চক্কি দেওয়া আছে, এক সেট কার্বন ব্রাশ পাবেন, আর ডেপথ স্টপ দেওয়া আছে যেটা স্টিলের সম্পূর্ণ। প্রোডাক্টটা কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে ভ্যারিয়েবল স্পিড দেওয়া আছে, আপনার স্পিডটা কমাতে এবং বাড়াতে পারবেন। তাছাড়া এটা আপডেট প্রাইসটা জানার জন্য স্ক্রিনে থাকা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে আপডেট প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনারা। তাছাড়া এটার মধ্যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল দেওয়া আছে, ডেপ চক দেওয়া আছে, এক সাইড কার্বন ব্রাশ পাচ্ছেন আপনারা, আর সাথে একটা আপনার চক্কি দেওয়া আছে যাতে আপনারা ঢিল বিটগুলো ইজিলি লাগিয়ে টাইট করে নিতে পারেন। এটার মধ্যে ভ্যারিয়েবল স্পিড দেওয়া আছে, যেটার সাহায্যে আপনার স্পিডটা কমাতে এবং বাড়াতে পারবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মুভ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রু খুলতে এবং লাগাতে পারবেন ইজিলি। তাছাড়া সম্পূর্ণ বিল কোয়ালিটি আপনার প্লাস্টিক, রাবার এবং মেটালের। তাছাড়া এই প্রোডাক্টটা সম্পূর্ণ কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যাতে লং টাইম ইউজ করার পরও মেশিনটা গরম না হয়। ভিতরে দেখতে পাচ্ছেন ফ্যান দেওয়া আছে, এক্সট্রা একটা ফ্যানও দেওয়া আছে, যাতে আপনার মেশিনটা লং টাইম ইউজ করার পর গরম না হয়। এখানে হ্যামার ফাংশন ইউজ করা হয়েছে, যাতে আপনার ওয়াল ডিল করতে পারেন ইজিলি। যে কোনো দেওয়ালে আপনার ডিল করতে পারবেন এটার মাধ্যমে। উপরে দেখতে পাচ্ছেন হ্যামার ফাংশন দেওয়া আছে, আর এটা যে হ্যান্ডেলটা সম্পূর্ণ রাবার গ্রিপ ইউজ করা হয়েছে, যাতে আপনার হাত পিছলে মেশিনটা যেন না পড়ে যায়। এটার জন্য রাবার গ্রিপ ইউজ করা হয়েছে। আমাদের প্রতিটা পাওয়ার টুলস আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। 2 বছরের মধ্যে কিছু হলে আপনার সার্ভিস করে নিতে পারবেন ফ্রিতে। এটার উপরে সম্পূর্ণ ডিটেলসগুলো লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন হ্যামার ফাংশন দেওয়া আছে। এটা 850 ওয়াটের একটা মেশিন। তাছাড়া এটা আপনার আরপিএম আপনার 2700 আরপিএম। হ্যামার এবং ডিল ফাংশন দুইটা পাবেন। ভ্যারিয়েবল স্পিড দেওয়া আছে, স্পিড বাড়াতে এবং কমাতে পারবেন। 220 থেকে 240 ভোল্টেজের মেশিন। তাছাড়া আপনারা 1.5 থেকে 13 mm পর্যন্ত আপনি ডিল করতে পারবেন। আমি আগে বলছি ফরওয়ার্ড এবং রিভার্স মুভ দেওয়া আছে, ইজিলি আপনারা স্ক্রু খুলতে এবং লাগাতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।